আলাইকুম। এই যে এটা একটা ওয়াটার হিটার, মানে যে পানি একদিক দিয়ে গরম পানি মানে ঠান্ডা পানি ঢোকে, একদিক দিয়ে গরম পানি বাড়ায় আর কি। তো এই ওয়াটার হিটার এটা হলো, নাম হলো জবিন। তো এই তো ওয়াটার হিটারের ভিতরে পাম আছে, আমি আপনাদের খুলে দেখাইতেছি। এই যে এর ভিতরে পাম আছে, এই যেটা হলো পাম আর এটা হলো হিটার। এই দিক দিয়ে পানি ঢোকে, এই দিক দিয়ে পানি ঢোকে আর এই দিক দিয়ে পানি গরম পানি বাড়ায়। এদিক দিয়ে ঠান্ডা মানে বেসা পানি ঢোকে, এদিক দিয়ে গরম পানি বাড়ায়। তো এর সমস্যা হলো যে পাম্প চলে না, হিটার চলে না। পাম্প আর হিটার চলে না, যার কারণেই পানিও গরম হয় না, পানি স্পিডও কম। তো এটা আর কি দিয়ে গেছে ঠিক করার জন্য। তো আমি দেখলাম এখানে এই যে একটা পার্টস আছে, এই যে ছোট্ট একটা পার্টস আছে, হয়তো দেখতে পাচ্ছেন না, আর এখন দেখা যাচ্ছে এই ছোট্ট পার্টসটা। এটা মানে ওটা যখন পানি ছাড়ে দিক দিয়ে, তখন এই পার্টসটা কাজ করে, মানে সেন্সারের মতো কাজ করে, এইভাবে সুইচিং হয় এর ভিতরে। তো এটা কাজ হচ্ছে না। তো আমি পার্টসটাকে পাল্টে দিব, দিয়া দেখবো যে চলে কি চলে না। তো ইনশাল্লাহ আপনারাও দেখতে থাকেন। তো সেই সাথে আমার এই পেজে নতুন হলে পেজটা ফলো করে দিবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড করতেই আপনার কাছে পৌঁছে যায়। এবং আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, হানিফ ইলেকট্রিক পেজ এবং ইউটিউব চ্যানেল। সেই সাথে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে আরও 10 জন ভিডিও দেখতে পারে এবং আমরা আরও ভিডিও বানাতে উৎসাহিত পাই। তো আর কথা বাড়িয়ে লাভ নাই, চলেন দেখি আমি এই পার্টসটাকে চেঞ্জ করে দিই। এই যে মিটার চলছে না, মানে এটা ঠিক নেই। এই যে নতুনটা, এই যে নতুনটা কিভাবে মিটার চলে দেখেন। এই যে মিটার
ধরার সাথে সাথে মিটারটা উঠে গেল, তার মানে নতুনটা পুরাতনটা ঠিক নেই। তো এই যে আমি নতুনটা লাগাই দিছি। তো এখন এটাকে আমি সেটিং করে দিব। তো আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। আহ, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে এরকম আরও ভিডিও পেতে হানিফ ইলেকট্রিক পেজের সাথেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।